তো প্রিয় দর্শক, চলুন আমরা কথা বলি খামারি ভাইয়ের সাথে, কথা বলে জানার চেষ্টা করি। ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভালো আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। কি নাম আপনার? মোহাম্মদ স্বপন। স্বপন ভাই, খুব ইয়াং এবং হাসি খুশি নাকি? আর একটু লাজুক টাইপের মানুষ না? হ্যাঁ আচ্ছা স্বপন ভাই, আপনি প্রবাসে ছিলেন? হ্যাঁ, প্রবাসী ছিলাম 11 বছর। 11 বছর? হ্যাঁ। কোন দেশে? মালয়েশিয়া। মালয়েশিয়া। আচ্ছা, এই যে 11 বছর পর দেশে কি একবারে চলে আসছেন? হ্যাঁ, একেবারে চলে এসেছি। কতদিন আগে আসলেন? আমি আসছি 4 বছর। 4 বছর? হ্যাঁ। আচ্ছা, 4 বছর আগে এসেছেন। হ্যাঁ। আচ্ছা, এসে কি খামার করেছেন? না, এসে মুদির দোকান দিছিলাম, ওই তেমন একটা ভালো প্রবেশ করতে পারিনি, তারপরে খামার দিছি। আচ্ছা, এই যে খামার দিলেন আপনি, খামার করার আগ্রহটা কার কাছে পেলেন? আগ্রহ অনেক ইউটিউবে দেখছি, খামার করে মানুষে লাভ করে। আচ্ছা তো এইখান থেকে ছিল আমার আরো 15 বছর আগে থেকে আমি আর মনে মনে একটা ছিল, একটা খামার দিমু, গরুর খামার দিমু বড় আছে। আচ্ছা আচ্ছা, তার মানে ইউটিউবে দেখে বেশি আগ্রহটা হ্যাঁ। হয়েছে যে মানুষ আয় করতেছে, ইনকাম করতেছে, আপনারও ইচ্ছে হয়েছে যে খামার দিলে তো আমি আয় করতে পারবো, হ্যাঁ। তাই তো? হ্যাঁ। কিন্তু আসলে অনেক সময় তো ইউটিউবে মানুষ বেশি বেশি বলে, এটা সত্য কিনা? যে 10 টাকা লাভ হলে বলে যে 50 টাকা লাভ হয়েছে, এরকম বলে কিনা? এরকম আমি সঠিক জানি না। আমি গত বছর গরু উঠেছি, হ্যাঁ। কুরবানির মধ্যে বেচছি, আমার ভালো প্রফিট হয়েছে। আচ্ছা আচ্ছা, মানে 2 বছর হলো গরু পালতেছে? 2 বছর গত কুরবানিতে বিক্রি করছেন? বিক্রি করছি, আর এটা মোটামুটি লাভ হয়েছে? হ্যাঁ, ইনশাল্লাহ হয়েছে। ইনশাল্লাহ। হ্যাঁ। আর ভালো লাভ হয়েছে নাকি? হ্যাঁ, ভালো লাভ হয়েছে, তাহলে ইউটিউবে দেখাটা আপনার সার্থক হয়েছে। সার্থক হয়েছে। আচ্ছা, আবার এবার এই যে গরুগুলো কিনছেন, আমরা গরুগুলো দেখি আর কথা বলি। খুবই সুন্দর সুন্দর দেশি গরু নাকি এগুলো? না, এটি সব খরচ। সব ক্রস, মানে দেশি ক্রস? হ্যাঁ। আচ্ছা, এগুলো কি কুরবানির জন্য রেডি করতেছেন না? না, এটি সব রাতে প্রথম রোজা মানে 2 মাস 3 মাস 4 মাস লালন পালন করে কাস্টমার আসলে যদি পড়তা হয় দিয়ে দেন, এই তো? পড়তে হলে বিক্রি করবো। আচ্ছা, আর যদি না হয় তাহলে ঈদ না হলে রেখে দিব। রেখে দেবেন। তো কতগুলো গরু নিয়ে আসছেন? এখন উঠেছি 9টা। 9টা। আচ্ছা, এই 9টা গরু যে নিয়ে আসছেন, এগুলো কোথায় থেকে নিয়েছেন? এটি আনছি ইয়া থেকে, আমাদের এখানে এক ইয়ে আছে, পাইকার আছে, ওদের কাছ থেকে নিয়েছি। ব্যাপারীর কাছ থেকে? ব্যাপারীর কাছ তো থেকে। তার মানে হাটে যান নাই আপনি? না, আমি হাটে জানি, গত বছর হাটে জানি। আচ্ছা আচ্ছা, তো ব্যাপারীকে বললে ব্যাপারী সব সংগ্রহ করে দেয়? সংগ্রহ করে দেয়। আচ্ছা, তাহলে তো খুবই ভালো। এই যে দেখলাম যে আপনি নিজেই সব কাজ কাম করেন, হ্যাঁ। তাই না? হ্যাঁ। তো প্রবাসে তো অনেকদিন ছিলেন, প্রবাসে অনেক শ্রম দিয়েছেন। হ্যাঁ। প্রবাসের শ্রম বেশি কষ্ট ছিল না এখানে বেশি কষ্ট করতেছেন? প্রবাসে তো ওইটা জেলখানা। জেলখানা? হ্যাঁ। তো মানুষ তো প্রবাসে যায় লাখ লাখ বাপ মা টাকা। দেখি না, ভাই বোনের দেখি না, কিছু দেখি না। ঘুম থেকে উঠে কাজে যাও, কাজ থেকে আইসা পাক শাক করে কাউসার দিয়ে ঘুমাও। আচ্ছা ওইটা আচ্ছা। তো একটা জেলখানা। তো কিন্তু তারপরেও তো সেই জেলখানায় মানুষ দেখা গেছে যে লাখ লাখ টাকা খরচ করে যাচ্ছে। হ্যাঁ। তো আসলে আপনার কাছে এই যে 11 বছর ছিলেন আপনি, আর দেশে এসে আপনি অন্য ব্যবসা করে ভালো করতে না পারে গরুর খামার দিলেন, হ্যাঁ। আসলে কোনটা আপনার কাছে বেটার মনে হচ্ছে? আমার তো বেটার গরু খামারে মনে হচ্ছে। গরুর খামারের মনে হ্যাঁ। হচ্ছে? তাহলে এখন কি গরুর খামার করে এরকম মনে হয় যে কেন আগে বিদেশ গেছিলাম? বিদেশ না গেলে তো এই যে গরু খামারের টাকাটা ইনকাম করতে পারলাম বলে না, খাবার দিলাম বলে কি করে। আচ্ছা আচ্ছা, মানে টাকা কামাই নিয়ে আসছেন, নিয়ে এসে সেই টাকায় কি করছেন? হ্যাঁ, যে সেটাই। বাড়িটা দেখতেছি বিদেশের ইনকাম করে এই বাড়ি। হ্যাঁ। আচ্ছা এইটার মধ্যে সব হয়েছে ক্যারেট পায় আমার মাজার ভাই আচ্ছা জমির আলী, আচ্ছা। জানাম। এটা কি মেয়ে? এটা আমার মাজার ভাইয়ের মেয়ে। আচ্ছা, আপনি কি বিয়ে শাদী করেছেন? না। এখনো হয় নাই? না। আচ্ছা, নেক্সট হবে। এই যে খামার নিয়ে আমি দেখছি বাড়ির মধ্যে একদম বিল্ডিং এর মধ্যে খামারটা করে তুলছেন, এটা কত টাকা খরচ হয়েছে এই শেডটুকুই করতে? এইটা আমার তো ওয়াল করা ছিল বিল্ডিং এর আগেরই, আর গোয়ারি দিতে আর ওইটা ডালাই দিতে আমার মোটামুটি 40-50 হাজার টাকা গেছে। আচ্ছা, মানে ওয়াল করা ছিল দেখে বেশি খরচটা হয় না? কিন্তু বেশ বাড়তি কিন্তু খরচ না। আচ্ছা, এই যে খ্যার খাওয়ান নাকি? হ্যাঁ, খড় খাওয়াই। আর কি খাওয়ান খ্যারের সাথে? ঘাস দেই। ঘাস। আর দানাদার খাবার কি দেন? দানাদার খাবার সাডি কুড়া খুদ জাউনান পাগাই। আচ্ছা, তা আপনার কাছে কি মনে হচ্ছে যে এই সেক্টরে আপনি ভালো প্রফিট করতে পারবেন? ইনশাল্লাহ আমার এইরকম মনে হচ্ছে যে এই ক্ষেত্রে আমার ভালো প্রফিট আসবে। আচ্ছা, আপনার এই গ্রামে আসার ঠিকানাটা একটু বলবেন? আমার গ্রাম হচ্ছে উত্তর বাইরসর, তারানগর, কেরানীগঞ্জ, ঢাকা। কেরানীগঞ্জ, ঢাকা। তা এখন এই যে গরুগুলো যে কাজ করলেন আপনি, যে রাখালের কাজগুলো আপনাদেরই করতে হয়,
তাই না? হ্যাঁ। তো এখনকার এই মাত্র 1-1.5 বছরের অভিজ্ঞতায় বলবেন কি যে প্রবাসের চেয়ে দেশে যে টাকায় মানুষ প্রবাস যাচ্ছে 4 লাখ 5 লাখ টাকা খরচ করে, সেই টাকায় যদি এরকম 2টা 4টা 5টা করে গরু কিনে লালন পালন করা যায়, তো প্রবাসের চেয়ে বেশি আয় করা সম্ভব কি? হ্যাঁ, প্রবাস থেকে বেশি আয় করা সম্ভব। সম্ভব। আমি তো প্রবাস যাইতেছি 5 লাখ টাকা দিয়ে, এটা দিয়ে দিলাম ওরে, এটা আমার ফেরত আসবে না। নিজে জানে কামাই কইরা ওইটা উঠাইতে হবে 3 বছর 4 বছরে। আর এখানে আমি 5 লাখ টাকা দিয়ে গরু কিনলে এটা 5 লাখ টাকা আমারই আছে, আমি যেন খাটলাম, তারপরে এটা থেকে আমার লাভ আসবে। আচ্ছা, তার মানে গরুতে কি লস নাই তো নাকি? আমি অন্য লোকের কথা বলতে পারি না, আমার লস হবে না ইনশাল্লাহ। এডিতে লস হবে না, গত বছর তো লাভ করছি, এডিতে লস হবে না। আচ্ছা আচ্ছা, তার মানে মোটামুটি আপনি মানে নিশ্চিত যে আপনার লাভ হবে ইনশাল্লাহ? ইনশাল্লাহ এডিতে লাভ হবে। আচ্ছা বর্তমানে আমার এডি থেকে 2-2.5 লাখ টাকা লাভ দিতে চায় ব্যাপারীরা। আচ্ছা, 2.5 লাখ লাভ ঈদে হয়েছে আল্লাহর রহমতে? হ্যাঁ। আচ্ছা, সামনে তো আরো বেশি হবে নাকি? হ্যাঁ, ইনশাল্লাহ সামনে আরো বেশি হবে। আচ্ছা, তো এই যে বাকি আল্লাহ এই গরুগুলো যে সংগ্রহ করছেন, কেনাতে কি আসলে একটা কথাই আছে যে কেনায় যদি ঠকে মানুষ বিক্রিতেও ঠকে, এটা সত্য তো? হ্যাঁ, এটা সত্য। তা আসলে কেনাতে ঠকছেন কিনা? না, কিনাতে আমি ঠিকই নেই। একটা গরু যাই দেখছে আমার গরু, সেই বলছে খুব ভালো হয়েছে গরু, আচ্ছা, গরু সস্তা কিনছে। তো এগুলো তো চাইলে এখন কাস্টমার আসলে এখনো বিক্রি করবেন? হ্যাঁ, এখনো বিক্রি করো। এগুলো কত থেকে কত টাকার মধ্যে আপনার গরু আছে, মানে সর্বনিম্ন এবং সর্বোচ্চ? তো 1,40,000 থেকে 90 পর্যন্ত আছে। 1,40,000 থেকে 90 পর্যন্ত? হ্যাঁ। আচ্ছা, তার মানে মোটামুটি সাধ্যের মধ্যেই আছে। হ্যাঁ, আচ্ছা, ঈদের সময় কি বাড়ি থেকে বিক্রি করছিলেন না হাটে নিছিলেন? বাড়ি থেকে বিক্রি করছি, আর বাকিগুলো হাটে নিয়ে গেছি। বাকিগুলো হাটে? কোন হাটে নিতে হয়? আমি নিয়েছিলাম বছিলা। বসিলা হাটে? হ্যাঁ। আচ্ছা, ভবিষ্যতে কি খাবার নিয়ে আর কি পরিকল্পনা আছে? ভবিষ্যতে খামার নিয়ে আল্লাহ তাহলে এই চালানটা বিক্রি করে তারপরে খামার আমার বাড়ির সামনে যে আছে ওইখানে খামার নিমু, এটা রাখবো গাই গরুর জন্য, আর ষাঁড় গরু খামার ওইখানে নিমু। ও গাভী গরু লালন পালন করবেন? হ্যাঁ। গাভী গরু পালন করার ইচ্ছা কেন? কেন, ওইটা তো একটা 2 লাখ টাকা দা গাই কিনলে 20 কেজি দুধ দিবে, হ্যাঁ। ওইটার খাওয়ার দুধ বিক্রি করে আমি আরো 2টার সাথে ষাঁড় গরু পালতে পারবো। আচ্ছা, আর মানে এখন তো আমার এই ষাঁড় গরু নিজের গাইডে থেকে যে দিতেছে খাবারের টাকা, তখন আমার গাইডে থেকে যাবে না, ওই গাই গরুর খাবারের দুধের টাকা দিয়ে এই ষাঁড় গরু খাওয়াবো। আচ্ছা, প্রিয় দর্শক, শুনলাম একজন লাজুক মানুষ প্রবাসে ছিলেন, আসলে ক্যামেরার সামনে উনি আসতেই চাচ্ছিলেন না, অনেকটা জোর করে নিয়ে আসলাম। কারণটা হলো যে শুরুর গল্পটা বা ইচ্ছাটা তো অন্য কেউ অন্যভাবে বলতে পারবে না, এক একজনের অভিব্যক্তি বা এক একজনের ওপেনিংটা এক এক রকম। তো এই যে আপনি মাত্র 1.5 বছরে গরু লালন পালন করে বিদেশের চেয়ে ভালো আছেন তো নাকি? হ্যাঁ, ইনশাল্লাহ বিদেশ থেকে ভালো আছে। ভালো আছেন? হ্যাঁ, যে এখন যদি কেউ আবার আপনাদের বলে যে আপনাকে 1 লাখ বা 2 লাখ টাকা বেতন দেওয়া হবে, অমুক দেশে যান, যাবেন আপনি? না, আমি যাবো না। হ্যাঁ, যাবো না, আমি বিদেশ যাবো না। যাবেন না? না। কারণ গরুর প্রতি ভালোবাসার সৃষ্টি হয়ে গেছে, এই জন্য যাবেন না? হ্যাঁ, আমার এই যে স্বপ্ন ছিল আমি গরুর ফার্ম দিব বড় করে, আমার এইটা দেখি আল্লাহ তাআলা কতটুকু করা যায়। আচ্ছা, খুবই ভালো লাগলো শুনে কথাটা। তারপরে বড় করে ফার্ম দেবেন মানে বাড়ির সামনে ওই জায়গাতে? হ্যাঁ, ওই জায়গাতে। আচ্ছা, এই যে গরুগুলো যে গোসল করান, এটা কি নিজেই করান? আমি নিজেই করাই। নিজেই করান? নিজেই করাই। আচ্ছা, ভবিষ্যৎ গাভীর খামার কি আগামী বছরই দেবেন নাকি? ইনশাল্লাহ নিয়ত আছে কুরবানির পরে। আচ্ছা, এই যে খাবার দেওয়ার আগে এই সেক্টরের উপর কি কোনো প্রশিক্ষণ বা এরকম কিছু নিচ্ছেন? না, আমি এরকম করেছি। তাহলে অসুখ বিসুখ হলে বুঝেন কি করে গরুটা অসুস্থ হয়েছে? ইয়ার ওইটা ডাক্তার আছে, ডাক্তারে এসে দেখে। আচ্ছা, ডাক্তার কতদিন পর পর আসে? প্রতি সপ্তাহে একদিন আসে, প্রতি সপ্তাহে এসে দেখে যায়? দেখে যায়। কিন্তু এই যে প্রতি সপ্তাহে যে একদিন আসে, তাকে কেমন পারিশ্রমিক দিতে হয়? ওইটা 500 টাকা করে দিতে হয়। আচ্ছা, না আসলে 500 টাকা দিতে হবে। যে এইরকম ধরেন একটা গরুর পেছনে প্রতিদিন কত টাকা খরচ হচ্ছে? আমার একটা গরু পিছে প্রতিদিন 3 থেকে 400 টাকা, না আর একটু বেশি? 500 টাকার মতন হয় প্রায়। 500 টাকার মতো। আচ্ছা, তাহলে একটা গরু মোটামুটি কতদিন লালন পালন করেন?
4 মাস, 5 মাস, 6 মাস এরকম? আমি 6 মাস। 6 মাস। 6 মাস, বছরে 2টা চালান উঠাই। বছরে 2টা চালান, কুরবানিটা সহ? হ্যাঁ। আচ্ছা। তে একটা গরুতে এই যে 5 মাস 6 মাস যে লালন পালন করেন, একটা গরুতে কেমন আয় থাকে বলে মনে করেন আপনি? একটা গরুর দাম হিসাব করি না, গড়ে একটা হিসাব দিই। আমার মাসে বেতন পড়লো কত, গতবার পড়ছিল 40,000 টাকা। আচ্ছা, এইবার দেখি ইনশাল্লাহ কত পড়ে। মানে গত বছর 40,000 টাকা বেতন করছে মাসে? হ্যাঁ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মানে ঘাসের সার, ক্ষেত, বদলি যত আছে খাবার মার সব বাদ দিয়ে 40,000 টাকা পড়ছে। 40,000 টাকা পড়ছে। আচ্ছা, তার মানে তাও তো খুবই ভালো। হ্যাঁ। বিদেশেও তো এত টাকা বেতন পাওয়া সম্ভব না। হ্যাঁ, অনেকজনে আসছে বেশি ভাই। তা বিদেশ গেলে তো বাপ মা ভাই বেড়ে তার কেউই দেখি না, এখানে তো সবাই দেখা চলতেছি, সবার সাথে আছি। তা 40,000 টাকার মতন কামাইতেছি মাসে ইনশাল্লাহ। তারপরে আরেকটা জিনিস, যে চাকরি না করে ঘরে থেকে, বাড়িতে থেকে, গ্রামে থেকে, বাবা মার সামনে থেকে ঘোরাফেরা করে মাসে 40,000 টাকা আয় করা, এটা কিন্তু মানে সহজ ব্যাপার না। সহজ ব্যাপার না। হ্যাঁ। এটা আসলে মানে কি বলবো, যে দর্শক শুনলেন একদম সত্য কথা, এখানে কিন্তু কোনো সাজানো না, কোনো মিথ্যা না, একদম ওনার মন থেকে সত্য কথাটাই বলে ফেলেছেন। যে গরু লালন পালন করে যে আয় হচ্ছে, বেতন অনুসারে মাসে 40,000 টাকা বেতন হচ্ছে ওনার। তো খুবই ভালো লাগলো যে এই শ্রমটা বিদেশে যারা যান আসলে যে শ্রমটা দেন, সেই শ্রম দেশে দিলে কিন্তু তার চেয়ে বেশি প্রফিট করা সম্ভব, হ্যাঁ। তাই না? হ্যাঁ। আপনার অভিজ্ঞতা থেকে সেই প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কি বলবেন আপনি? আমি বলবো যারা প্রবাসে গেছে ওরা তা ভালো লাইনে থাকলে থাকুক বিদেশ, আর যদি ভালো লাইনে না থাকে, যদি মনে করে আমি সংসার পালতে খুবই কষ্ট হয়, তাহলে দেশে এসে 2টা 4টা গরু কিনুক, কিনা ওইটি লালন পালন করুক, প্রবাস থেকে ভালো হবে। প্রবাসটাই ভালো হবে। হ্যাঁ। যাক, আমরাও আশা করি যে প্রবাসী ভাই যারা আছে তারা আপনার এই কথাটা শুনে অবশ্যই আগ্রহ প্রকাশ করবেন। তো মোটামুটি আপনি ভালো আছেন তো ইনশাল্লাহ? হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি। আর এই গরু খামার আমার মাজারো ভাই আমাকে দিয়ে দিছে, জুমের আলীর নাম। ওই সব খরচ মরচ যা আছে সব ইন্টুলিটে ওই সব কমপ্লিট করে আমার দিছে গরু উঠে। আচ্ছা, আচ্ছা। তো আপনি কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় বা কোনো অনুষ্ঠানের জন্য গরু কিনতে চায়, হতে পারে যে কেউ কিনতে চাইলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? আমার মোবাইল নাম্বার আছে একটু বলবেন ফোন নাম্বার। 0181 0811133 আরেকবার বলবেন। 0181 0811133 ওকে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন এবং আমাদের দোয়া ও আশীর্বাদ থাকলো যে আপনি সবসময় এরকম হাসি খুশি থাকেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। প্রিয় দর্শক, আমরা একজন নাজুক খামারি, একজন প্রবাসী ফেরত খামারির খামার জীবনের বাস্তব গল্প আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি প্রতিবেদনটা আপনাদের ভালোই লাগবে। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, একটি লাইক, একটি শেয়ার করে। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।